এক সপ্তাহ কিছু ওষুধ খাওয়া হয়েছে? না, ওই সিরাপটাই খেয়েছি। সিরাপ খাওয়া হয়েছে। সিরাপ কদিন খাওয়া হয়েছিল কাশি? এই 3 দিন খেয়েছি। 3 দিন। তাতে কিছু কমেছিল? না, কিছু কমেনি। আর কি হচ্ছে কাশির সঙ্গে? ওই পিছনে ওই অকাশ করছে, গলাটা ভালো করছে। জিভটা দেখে নিতে হবে। ফ্লাবি ময়েস্ট টাং, খুব ময়েস্ট না হলেও ময়েস্ট আছে। ইমপ্রিন্টেড টিথ অ্যারাউন্ড দ্য টাং। তো এই যে কাশির অ্যাকিউট কেসটি, যদিও পুরো একদম অ্যাকিউট বলা যাবে না, 7 দিন ধরে কাশি হচ্ছে, অ্যালোপ্যাথিক ওষুধও খাওয়া হয়েছে। কাশির সঙ্গে মাইল্ড র্যাটলিং সাউন্ড ফ্রম দ্য চেস্ট আছে, তার সঙ্গে একটু গলায় ব্যথা এবং মাথা ব্যথা আছে। এই কেসটিতে এই ওয়েদারে কী প্রেসক্রিপশন করা যায়, কী প্রেসক্রিপশন করলে পেশেন্টের এই কাশি সারবে? এই ধরনের অ্যাকিউট কেসে আমাদেরকে ফার্স্ট অফ অল কজেটিভ ফ্যাক্টর এবং মডালিটিস এর উপর ধ্যান দিতে হবে। এই কাশিটার কজেটিভ ফ্যাক্টর জানতে গিয়ে আমি জানলাম পেশেন্ট কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর থেকেই কাশিটা হয়েছে। এই 7 দিন আগে কাশিটা শুরু হলো, কীভাবে শুরু হলো, কী হয়েছিল, কিছু খাওয়া হয়েছিল? ওইটাই বললাম যে খেয়েছি ঠান্ডা। যা জিজ্ঞাসা করবো সেটা বলবেন, আমার তো জানা হয়ে গেছে, এই ভিডিওটা করছি তো ওই জন্য আমি যা জিজ্ঞাসা করবো হয়তো আবার আপনাকে বলতে হতে পারে, ঠিক আছে? তো কাশিটা যে স্টার্ট হলো, কীভাবে স্টার্ট হলো? ওই ঠান্ডা খেয়ে ওরকম হয়েছে। ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলেন, হ্যাঁ। তারপর থেকে মনে হচ্ছে আপনার কাশিটা শুরু হলো? হ্যাঁ। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরের দিন থেকেই না সেই দিন থেকেই না, কাশি? ও তখন থেকেই কাশি সেই দিন হয়েছে। থেকেই কাশি শুরু হলো। তো দিস ইজ দ্য কজেটিভ ফ্যাক্টর। না, আমার কাশি ছিল না। ওকে, সো দিস ইজ দ্য কজেটিভ ফ্যাক্টর বিহাইন্ড দ্য কাফ। তার সঙ্গে ভিজা মাটিতে একটু ঘোরারও একটা ব্যাপার আছে, ভিজা মাটিতে ঘোরা, জলের কাজটা একটু বেশি করা হয়। তো এই ওয়েদারে ভিজা মাটিতে ঘোরা, তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর কাশি, এবং এই কাশিটা কখন বৃদ্ধি হচ্ছে, বাড়ছে কখন? রাত্রে। রাত্রে বাড়ছে? হ্যাঁ, বেশি। বেশি রাত্রে বাড়ছে? হ্যাঁ, ঘুম হচ্ছে না। শুলে বাড়ছে হ্যাঁ। নাকি শুধু রাত্রে বাড়ছে? না, শুলেই বাড়ছে। একটা হয় রাত্রেবেলায় শুধু বাড়ে, হ্যাঁ। একটা হয় রাত্রে শুলে বাড়ে, আর একটা হয় যে কোনো সময় শুলে বাড়ে। হ্যাঁ। তো আপনার কি যে কোনো সময় শুলে বাড়ছে? হ্যাঁ, দিনও দুপুরে যে একটু শুচি তাও একটু বাড়ছে। মানে বিছানাতে শুয়ে থাকলেই বেড়ে যাচ্ছে কাশিটা, তার সঙ্গে আপনি খেয়াল করছেন রাত্রে আরো বেশি হচ্ছে এটা। রাত্রিরে আরো বেশি। তো অ্যাগ্রাভেশন অ্যাট নাইট অ্যান্ড লাইং ডাউন। সো দ্য পজিটিভ ফ্যাক্টর অফ দিস কাফ ইজ টেকিং কোল্ড ড্রিঙ্কস, তার সঙ্গে ভিজা মাটিতে ঘোরা আছে, এবং এই কাশিটার যে মডেলিটিস সেটা হচ্ছে অ্যাগ্রাভেটস অ্যাট নাইট অ্যান্ড লাইং ডাউন। এই যে ওয়েদার, এই ওয়েদারে এই সমস্ত সিমটমসগুলোকে কাভার করছে রাস্টক্স। তার সঙ্গে জিভের সিমটমও কিছুটা আছে রাস্টক্সের মতন, ইমপ্রিন্টেড টিথ আছে, মাক্সলকেও ইন্ডিকেট করে এই ধরনের জিভ। যদিও রেড ট্রায়াঙ্গুলার টিপ ইন ফ্রন্ট অফ দ্য টাং সেটা নেই। তো এই কাশিতে এই মডেলিটিসের উপর, এই কজেটিভ ফ্যাক্টরের উপর রাস্টক্স প্রথমত আমাদের মাথায় আসে এই ওয়েদারে। আর কি আসতে পারে রাস্টক্স ছাড়া? অ্যারালিয়া। অ্যারালিয়া এই ওষুধটা কিন্তু শুলে কাশি বাড়ে, এই ধরনের র্যাটলিং চেস্ট থাকে, অ্যারালিয়াও মাথায় আসতে পারে। ড্রসেরাও শুলে বা শুয়ে থাকলে কাশি বাড়ে, বাট ড্রসেরার কাশিটা একটু হুফিং কাফ টাইপের, মানে বার্কিং কাফ টাইপের হয়, মানে ঘংঘঙে কাশি হয়। সেটা কিন্তু এটা ঘংঘঙে কাশি নয়, এটা একটু ঘড়ঘড় টাইপের আছে, র্যাটলিং চেস্ট আছে। তো এই ক্ষেত্রে কী প্রেসক্রিপশন করবো? অ্যারালিয়া, ড্রসেরা, রাস্টক্স কী প্রেসক্রিপশন করবো? মাক্সল, বেলেডোনা। কারণ মাথা ব্যথা, কোন জায়গায় মাথায় ব্যথা করছে? কাশতে গেলে মাথা ব্যথা বেশি হচ্ছে। না, আজকে মাথাটা বেশি ব্যথা করছে। আচ্ছা, জল তেষ্টা কেমন? জল খুব কম খেয়েছি। স্বাভাবিক তেষ্টা নেই, কমের দিকে তেষ্টা, তো ব্রাইনিয়াম আসছে না। তো এই ক্ষেত্রে রাস্টক্সকে ভালো কভার করছে, কিন্তু রাস্টক্স আমি প্রেসক্রিপশন করবো না। ওয়াই? বিকজ আই প্রেসক্রাইবড রিউমেক্স। রিউমেক্স কেন? একটা পিকিউলিয়ার সিমটম আছে। নাম্বার 1, রিউমেক্সের সমস্ত কাশি রাত্রেবেলায় বৃদ্ধি হয় এবং শুয়ে থাকলে বৃদ্ধি হয়। পেশেন্টের এই সিমটমটা কভার করছে। রিউমেক্সের কাশি ঠান্ডা খাওয়ার পর বা ঠান্ডা লাগার পর কাশি শুরু হতে পারে, এটাও পজিটিভ ফ্যাক্টরটা কভার করছে। তাহলে রাস্টক্সও কভার করছে, রিউমেক্সও কভার করছে। বাট এখানে রাস্টক্স না দিয়ে রিউমেক্স কেন দেবো? বিকজ এই কাশিটা খুসখুসে কাশি, গলা খুসখুস করছে এবং কাশি হচ্ছে, তাই তো? হ্যাঁ, কফ উঠছে। যখনই কাশি হচ্ছে গলা খুসখুস করে কাশি হচ্ছে, নাকি এমনিও কাশি হচ্ছে? না, খুসখুস করলে বেশি কাশি হচ্ছে। সো টিংলিং কাফ অ্যাগ্রাভেটস অ্যাট নাইট অ্যান্ড লাইং ডাউন ইজ প্রেজেন্ট ইন রিউমেক্স। শুধু কি এটার উপর ডিপেন্ড করে রিউমেক্স দেবো? কারণ কি এখনও তো রাস্টক্সের পাল্লা ভারী আছে না। আরেকটা ইম্পর্টেন্ট পিকুলার সিমটম আছে যেটার উপর ভিত্তি করে আমি রিউমেক্স দেবো, বিকজ এভরি টাইম উই হ্যাভ টু ফাইন্ড আউট দ্য পিকুলিয়ার সিমটম টু প্রেসক্রাইব আ রেমেডি।
इन केस ऑफ অ্যাকিউট और इन केस ऑफ ক্রনিক। তো অ্যাকিউট হোক ক্রনিক হোক সমস্ত ক্ষেত্রেই কিন্তু আমরা পিকুলিয়ার সিমটম খোঁজার চেষ্টা করবো। এখানে পিকুলিয়ার সিমটম রিউম্যাক্সের কী আছে, কাশতে কাশতে ইউরিন বেরিয়ে যাচ্ছে, কাশতে কাশতে প্রস্রাব হয়ে যাচ্ছে। তো এই সিমটমটা কিন্তু পালসিটিলা, স্কুইলা, কস্টিকাম এই সমস্ত ওষুধগুলোর মধ্যেও আছে। বাট এই ক্ষেত্রে রিউম্যাক্স সিলেকশন করার পিছনে কারণ হচ্ছে গলা খুসখুস করে কাশি, রাত্রি বৃদ্ধি, শুলে বৃদ্ধি, তার সঙ্গে কাশতে কাশতে পেচ্ছাপ হয়ে যাচ্ছে। আচ্ছা, কাশার সময় কী হচ্ছে বললেন, একটু বলুন। কাশার টাইমে একটু কফ বেরাইছে। আচ্ছা, কাশতে মানে যখনই কাশি ফেলাছে কপে উঠছে। আচ্ছা, কাশতে কাশতে প্রস্রাব হয়ে যাচ্ছে না কি বললেন? হ্যাঁ, একবার দুবার হয়ে গেছে, মানে সব সময় হয়নি। আচ্ছা, সারাদিনে ধরুন আপনার সারাদিন প্রায় কাশি হচ্ছে, তার মধ্যে কতবার খেয়াল করছেন যে প্রস্রাব হয়ে যাচ্ছে? মানে এই দুবার মতন হয় সারাদিনে দুবার হচ্ছে? হ্যাঁ। একটু ভেবে বলুন। হ্যাঁ, প্রত্যেকবার হচ্ছে না, মাঝে মধ্যে হচ্ছে, না। কিন্তু কাশতে কাশতে প্রস্রাবটা হচ্ছে। তো সো দিস ইজ দ্য পিকুলার সিমটম অফ রিউম্যাক্স which helped me to prescribe রিউম্যাক্স দিচ্ছি। আচ্ছা, আপনার আর অন্য কোনো সমস্যা কিছু? ঠান্ডা জল গরম জল খেলে কাশি কম হচ্ছে কিছু? না, ঠান্ডা জলই খেয়েছি, গরম জল খাইনি। মানে আমি বলছি ঠান্ডা জল খেলে কাশি কম হচ্ছে না কোনো অসুবিধা, মানে একই রকমের থাকছে? হয় কি রকমই থাকছে, গরম জল তো খাইনি। তো কস্টিকামও আসছে না এখানে, তো দেখিয়ে দিলাম এটা যে ঠান্ডা জল আরাম হয় কস্টিকামে। হ্যাঁ, কাশিটা ফাঁকা হাওয়াতে থাকলে বা পাখা চললে কাশিটা কমছে না বাড়ছে? কমছে, মানে পাখার হওয়াতে বেশি বাড়ছে। আচ্ছা, আমি জানতে চাইছি যে আপনি যখন খোলামেলাতে থাকছেন, জানলা দরজা খোলা বা হাওয়া চালিয়ে রাখছেন, তখন কাশিটা একই রকমের থাকছে না বেড়ে যাচ্ছে না কমছে? না, যখন পাঙ্খা চলে না তখন কাশিটা একটু কম আছে, আর পাখা চললে বেশি হচ্ছে, বেশি হচ্ছে। বা খোলা আবহাওয়াতে থাকলে একটু কাশিটা বাড়ছে। ঠিক আছে, তো পালসিটিলাও আসছে না, কারণ খোলামেলাতে পালসিটিলার কাশি কম হয়, এটাও দেখিয়ে দিলাম। তো এইভাবে কম্পেয়ার করতে হবে আমাদেরকে একটা মেডিসিন সিলেকশন করার জন্য। থ্যাংক ইউ।